আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা তো সবাই ইংরেজি শিখতে চাই চার দেওয়ালের মাঝে বই খাতা নিয়ে, কিন্তু আজকে আমি চলে এলাম এই প্রকৃতির কোলে। এই যে দেখছেন সুন্দর আকাশ এবং মিষ্টি বাতাস এবং চারিদিকে গাছপালা, পাখিদেরকে সঙ্গী করে আজকে কোনো কঠিন গ্রামার ছাড়াই ইংরেজি আমরা মুখের জড়তা কাটাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিও শেষে থাকছে অ্যামেজিং সারপ্রাইজ। সো চলুন ভিডিওটা শুরু করি, লেটস গেটস স্টার্টেড। সো বন্ধুরা, ইউ লুক অ্যাট দিস স্কাই। আকাশটা দেখতে পাচ্ছেন, দ্য স্কাই, দ্য ক্লিয়ার স্কাই ইজ লুকিং সো বিউটিফুল। এই আকাশটা কিন্তু দেখতে খুব চমৎকার লাগছে। অ্যান্ড লুক অ্যাট দিস বার্ড, বার্ড আর চারপিং অ্যারাউন্ড মি, মানে পাখিগুলো আমার চারপাশে কিচিরমিচির করছে। চারপিং মানে হচ্ছে মানে কিচিরমিচির করা, বা বলতে পারেন দ্য বার্ডস আর সিঙ্গিং আ সং ইন দ্য ব্রাঞ্চ বা অন দ্য ব্রাঞ্চ, মানে গাছের মধ্যে পাখিরা সুন্দর গান গাইছে। অ্যান্ড দ্য ইউ ক্যান সি দ্য সান ইজ শাইনিং ব্রাইটলি, মানে সূর্যটা কিরণ দিচ্ছে সুন্দরভাবে। সো অ্যান্ড ইউ লুক অ্যাট দিস অ্যারাউন্ড মি, দিস ন্যাচারাল ইজ সো বিউটিফুল, ফ্যান্টাস্টিক, মানে ন্যাচারাল খুব সুন্দর। মানে আমার যে চারপাশে দেখতে পাচ্ছেন এই ন্যাচারালটা একদম গ্রেট ন্যাচারাল, ইউনো। অ্যান্ড হোয়াট ক্যান আই সে, কী বলবো। অ্যান্ড দ্য উইন্ড ব্লোয়িং, মানে বাতাস বইছে। সো ইউ ক্যান সে, আপনি বলতে পারেন দ্য প্লেজেন্ট উইন্ড ইজ ব্লোয়িং, বা ব্রিজ লুক অ্যাট দ্য ক্লিয়ার স্কাই, দ্য ক্লাউডস আর ফ্লোটিং ইন দ্য স্কাই। ফ্লোটিং মানে হচ্ছে ভাসমান। সো ইউ ক্যান সে দ্য ক্লাউডস আর ফ্লোটিং ইন দ্য স্কাই, মেঘগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। অ্যান্ড কুল ব্রিজ ইজ ব্লোয়িং, ঠান্ডা বাতাস বইছে। ইউ ক্যান সে অলসো দ্য প্লেজেন্ট উইন্ড ইজ ব্লোয়িং, মানে সুন্দর বাতাস বইছে। ইউ ক্যান অলসো সে the cool breeze is blowing and gentle wind is blowing and pleasant wind is blowing. You can say three sentence, তিনটা সেন্টেন্স দিয়ে আপনারা বলতে পারেন, you know. And the cloud looks like a white cloth, the cloud looks like white cloth, মানে মেঘটা সাদা কাপড়ের মতো দেখাচ্ছে এখন, বিকজ the meg is gathered, the clouds are gathered in the sky, মানে মেঘগুলো আকাশে জমে আছে। and you look at this around me, everywhere is so beautiful, trees are available around me and beside me, and you can see some sounds good, you can see the good sounds, the birds are chirping, মানে পাখিগুলো কিচিরমিচির করছে। and you can also say the birds are singing on the branch, মানে গাছের মধ্যে পাখিগুলো কিচিরমিচির করছে। the birds are singing a song on the branch, the birds are singing song on the ব্রাঞ্চ, মানে পাখিগুলো গাছের মধ্যে কিচিরমিচির করছে। অ্যান্ড টুডে দ্য ওয়েদার ইজ অ্যাবসলিউটলি পারফেক্ট, আজকে আবহাওয়াটা সত্যিকারের একদম পারফেক্ট আজকে, অ্যান্ড ইউ ক্যান সি দ্য সান ইজ সেটিং, সূর্যটা এখন মানে প্রায় ডুবতে চলেছে। অ্যান্ড দিস বিউটিফুল this natural is looking so beautiful, it's fantastic place. এই যে স্ক্রিনের মধ্যে লেখাটা দেখছেন, সান আর শাইনিং ব্রাইটলি, এই সেন্টেন্সটা সঠিক উত্তরটা ঝটপট কমেন্টে আপনারা বলে দেখান, আমি লাইক এবং
লাভ দিয়ে আপনাদেরকে চমৎকারভাবে এনকারেজ করব। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডোন্ট ফরগেট টু মাই অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড আই উইল সি ইউ দ্য অ্যানাদার ভিডিও। পরের ভিডিও দেখা হবে। সো টেক কেয়ার অফ ইউর সেলফ অ্যান্ড কিপ প্র্যাকটিসিং লাইক মি। বাই, টাটা।